গাইজ আসসালামু আলাইকুম। আজকে আমি লই যাচ্ছি আপনারে ফাঁকির জায়গাত। তো আজকে আপনাদের দেখাইম আমি ফাঁকি। তো আউকা আশা করি আপনারা সব ভালো আছেন। তো আমি কিতা করবো, আমার মাইকটারে একটু সেটিং করিলাই, আমার পকেটের লগে একটু করিলাই আর কি। তো 2 মিনিট বাউকা। তো আশা করি আপনারা সাউন্ড শুনরা। তো আজকে যে একটা দেখাইমু একটু হইল গিয়া টিয়া ফাঁকিন। তো ফার্স্ট অফ অল আমি একটা জিনিস দেখাই। আমরা লাইট পাইমু, লাইট এখন জ্বালাইমু 1 মিনিট বক্কা অক্কা লাইট জ্বালাই। লাইট জ্বালাইলাম, এখন আপনারা দেখবেন আমাদের পাখি। তো সবটা দেখাইমু আপনারা রে ইন্টোরিয়ার। তো ওই কইল গিয়া টিয়া পাখি, যেটা আমার আম্মু অনেক আদর করেন, কি মায়া করেন। অ্যান্ড এটা হলো পানির ফিল্টার, যেটা ওরা মুখ লাগাইয়ে খায়। অ্যান্ড এটাও টিয়া, এটা ব্রেড খাচ্ছে, আমি ব্রেড দিছি। অনেক ভালো খাচ্ছে, অনেক ভালো জিনিস পাইলাম আল্লাহর রহমতে। তো ওইখানে ওরা বসে বসে, দুইজন বসে, আর একজন বসে ডালে আর একজন বসে ওই চিটাতে তুলনা বলতে গেলে। তো আপনারা দেখতে পারতেছেন অনেক সুন্দর করে ওরা দুইজন থাকে। অ্যান্ড আমার পুষ মানেও গেছে। অ্যান্ড এখানে যেটা দেখতেছেন এটা হলো কি চাউলের গুঁড়ি, চাউল আর কি ধান, এটাকে ধান বলে। একটু জুম করে দেখাই, এটাকে ধান বলে আপনাকে, এটা আপনাদেরকে বলি এটা ধান। মাঝখানে দিলাম আবার একটা পানি, আবার দিলাম ধান, কেননা ওরা ধান অনেক পছন্দ করে। অ্যান্ড এটা হলো কি ব্রেড দিছি, নিয়ে নিব। ওরা খায় শেষ করে যে সময় একটু থাকবে। অ্যান্ড এখানে আপনারা দেখতে পারতেছেন এখানে ওরা ঠান্ডা লাগলে এখানে আসে ঢুকে ওরা থাকে। অ্যান্ড একজন দেখতেছে, একজনের নাম টিটু আর আরেকজনের নাম মিটু। এই যে এটার নাম মিটু আর এটার নাম টিটু। টিটু চিনামণি কিটা করলো, যাও বাসার যাও। হ্যাঁ, তো এখানে আমি চাউলের গুঁড়ি নিয়ে নিলাম, এখানে আছে। আর যে সময় রাত, আমি ওরাকেও এই যে জায়গায় এইখানে রাখবো, কেননা এই জোড়ার চৌকে যে সময় আমি লাইট জ্বালাই ওই সময় ওরা চৌকে আসে, ধরো ওরা অনেক চিৎকার চেঁচামেচি করে। অ্যান্ড আমি রাতিটা নিবাইয়ে ফেলবে। অ্যান্ড এইটা হইল একটা পলিথিনের মতন, দুজন আপনার দিকে চাচ্ছে, ক্যামেরার দিকে চাচ্ছে। এই দেখো দেখো, একজন কাজে কামে ব্যস্ত, যেতে কাটাচ্ছেন, শরীর চুল কাচ্ছে ওরা শরীরে। অ্যান্ড আল্লাহর রহমতে আমার পাখিগুলোর জন্য আপনারা দোয়া করবেন। ওরা ঘুমাবে ওইখানে, যে সময় ওরা ঘুমায় যায় আমার বাবা ওইখানে ডাইনিং টেবলে বসে। এটা আমাদের ট্রিপ্লেক্স ঘর। অ্যান্ড এখানে ওয়াশিং মেশিন, দচ্ছা কাপড়, এখানে ফ্রিজ, আর একটা ফ্রিজ। আপনারা যারা আমার ওই ভ্লগ পার্ট 3 দেখেন নাই, দেখুন গিয়ে, অনেক রাস্তা বাসা দেখাইছি। অ্যান্ড ওরাকে এখানে ঘুম পাতায় আমি ওই যে ওইটা উপরে দিয়ে দিই, উপরে দিয়ে ওরা অটোমেটিক ঘুম চলে আসে। আবার সকালে ওই যেগুলো পানি বদলাই আবার দিই চাউলের গুঁড়ি। অ্যান্ড আশা করি লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন লাগতেছে কী হয়েছে, কী হয়েছে। অ্যান্ড ওরাকে আমি খাওয়াইয়ে দিলে খায়। অ্যান্ড তো দেখাই 1 মিনিট, আমার আবার ওই দিকে আমার ভাইয়া বলছে আমার জন্য, আমি ওনার জন্য চা বানাবো। আমরা 2 ভাই ছাড় পানি দিয়ে দিছি। অ্যান্ড আমরা এখানে ওরাকে ব্রেড খাওয়াই দিলে খায়, নইলে কিছুই খাবে না। তো ওরা আমার পুষ মানে গেছে, ওরা যাবে না আমার দিকে।
খাবে না, কেননা ওরা খাইয়ে ফেলছে। তো এত সময় ওরা আমার হাতে খাইছিল। তারে এই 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 আমার লগে খেলে দাও ইয়ে এই হাই এ এ এ হি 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 আয় কুতকুতি লাগে ভাই। এই অনেক মজা লাগে গাইস, ওরা যে সময় আমাদেরকে কামড় দেয়, বাট কামড় দিচ্ছে না, আমাকে আদর করতেছে। এটা একজন ভাইয়ের বন্ধু, ওনা আমাকে গিফট দিয়েছেন।